lost. হালটু গাছে এখানে অনেকটা মেঘ ধরে আছে, বৃষ্টি আসবে মনে হয়। আকাশটি অনেক মেঘলা মেঘলা, যেন আমার মনটার মতো হয়ে গেল। আমার মনটা মেঘুলার মতো, আকাশটা মেঘুলা, যেন বৃষ্টির মতো জোরবে জোরবে মনে হয়। তুমি বৃষ্টি জোরে না, আহা জীবনটা এমন কেন হয়ে গেল বুঝতেছি না। অবশ্যই সবাই আমাদের ভিডিওটি দেখুন আর দুবাইকে বিয়ে করান। গাড়ি স্পিড দেখা, গাড়ি স্পিড দেখে গাড়ি কি চলে, গাড়ি চলে বোম চলে। 120 20-এর কাছাকাছি, 20-25 30-এর রানিং চলে এরকম। 285 কিলোমিটার মতো। হ্যাঁ, বৃষ্টির কথা বলার সাথে সাথে বৃষ্টি অলরেডি চলে আসছে। সৌদি আরব, হাই বৃষ্টি রে বৃষ্টি, বৃষ্টি রে বৃষ্টি। বৃষ্টি হচ্ছে অলরেডি।